ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল শান্তস কিচেন। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব দারুণ মজার একটা ডেজার্ট রেসিপি, চাউমিনের ডেজার্ট রেসিপি। দারুণ খেতে, দুর্দান্ত স্বাদের। এটা করে না খেলে বুঝতে পারবে না যে কতটা মজার আর কতটা দুর্দান্ত স্বাদের। হঠাৎ কোনো আত্মীয়স্বজন বাড়িতে আসলে খুব তাড়াতাড়ি এটা বানিয়ে ফেলা যায় এবং খেতেও অসম্ভব মজার। তো বন্ধুরা, আমার এই ডেজার্টটি দেখে যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন আর আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই এগোনো সম্ভব না বন্ধুরা। তো বন্ধুরা, আমি আর বেশি কথা বলবো না, চলে যাব রেসিপিটি করার জন্য। চলেন তাহলে বন্ধুরা সকলে আমার সঙ্গে আমার রান্নাঘরে। চলে এসেছি রান্নাঘরে। আর আমি এই চাউমিন নিয়েছি, 100 গ্রাম মতো নিয়েছি, আপনারা যেমন খুশি নিতে পারেন। তো চাউমিনের আমি একটা ডেজার্ট রেসিপি করব। তো চাউমিনগুলো একটু সাইজ করে ভেঙে নেব, লম্বা রাখবো না, এই যে এইভাবে এই সাইজ করে ভেঙে নিচ্ছি। এই যে এইভাবে ভেঙে নিয়েছি। এবার এটা আমি ভালো করে সিদ্ধ করে নেব। দারুণ লাগে এই ডেজার্টটা খেতে, মজার। কড়াইয়ে জল দিয়েছি, জলটা গরম করে নেব ভালো করে। জলটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণে আমি একটা দুধ নিয়েছি 1 বাটি। এই দুধে আমি 10 টাকা প্যাকেট আমল দুধ দেব। এই দুধের মধ্যে এটা মিশিয়ে নেব। এটা একটু একটু করে দেবো আর এর সঙ্গে মিশিয়ে নেব। তো আমি এরকম 2 প্যাকেট দুধ, 10 টাকা দামের 2 প্যাকেট দুধ মেশাচ্ছি, মানে 20 টাকা দুধ মেশাচ্ছি। তাহলে একটু গাঢ় গাঢ় ভাব হবে আর ভালো লাগবে স্বাদটা। তো আমি এটা 100 গ্রাম চাউমিনের জন্য 2 প্যাকেট দুধ দিয়েছি। গরু দুধের সঙ্গে মেশাচ্ছি এটা। গরুর দুধটা আগে করে জাল করে রেখেছিলাম, তো ঠান্ডা করে নিয়েছি, সেই ঠান্ডা দুধে এভাবে মেশাচ্ছি। আপনারা যে কোনো দুধ নিতে পারেন, অসুবিধা নেই। এদিকে জলটা ভালো মতো গরম হয়ে গেছে আর আমি এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো ভালো করে সিদ্ধ করে নেব আমি চাউমিনগুলি। চাউমিনটাকে ভালো মতো সিদ্ধ করে নিচ্ছি। প্রায় সিদ্ধ হয়ে এসছে, সিদ্ধ হয়ে গেছে। এই যে আমি দেখে নিচ্ছি, হালকা চাপ দিলে একটু হালকা একটু শক্ত শক্ত আছে, কারণ আমি এটা রান্না করবো আর একটু, ওই জন্য একটু হালকা সিদ্ধ করে নিয়ে নামিয়ে নিচ্ছি। এটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। গরুর দুধ জাল করা ছিল আগে করে, সেই দুধটা আমি দিয়ে দিচ্ছি। 250 মতো দিচ্ছি। দুধটার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনির সঙ্গে দুধটা ভালো করে জাল করে নেব। তো যেমন মিষ্টি পছন্দ করেন সেই মতো চিনিটা দেবেন। চিনিটা ভালো করে এর সঙ্গে জাল করে নিচ্ছি। চিনিটা ভালো মতো গুলে যাবে, দুধের সঙ্গে পুরো মিশে যাবে। চাইলে ফ্লেভারের জন্য কিছু দিতে পারেন, আমি এখানে কিছু ইউজ করছি না, কারণ আমার এখানে ফ্লেভারটা ভালো লাগে না। দুধটা ভালো মতো ফুটে গেছে আর আমি এখানে যে আমল দুধ এই গরু দুধের সঙ্গে মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটা দিলে তাড়াতাড়ি গাঢ় হয়ে যাবে আর স্বাদটাও ভালো লাগবে খেতে। এখানে আমি 1/2 চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, নাও দিতে পারেন ভালো না লাগলে। ঘিটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নেব। ঘিটা দিলে বেশ ফ্লেভারটা ভালো লাগবে খেতে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কর্নফ্লাওয়ার। হালকা করে দেবো আর নাড়বো এভাবে, কারণ দলা না পেকে যায়। মিশিয়ে নেব। এটা একটু গাঢ় করে নিয়ে, গাঢ় হয়ে গেলে তখনই আমি ওগুলো দিয়ে দেব, চাউমিনগুলি।
ভাতটা অনেকটা গাঢ় হয়ে গেছে। এবারে আমি চাউমিনগুলি দিয়ে দিচ্ছি। সিদ্ধ করে রেখেছি জল ঝরিয়ে, সেটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। একটু হালকা একটু রান্না করে নেব। দুর্দান্ত স্বাদের খেতে, অসম্ভব মজার রাজকীয় স্বাদের চাউমিনের ডেজার্ট। হালকা একটু গুঁড়ো দুধ ছিটিয়ে এভাবে ছিটিয়ে দেব, দিয়ে নামিয়ে নেব। দুর্দান্ত স্বাদের এই ডেজার্ট, আর খুব তাড়াতাড়ি হয়েও যায়। আত্মীয়স্বজন হঠাৎ আসলে চটপটেভাবে বানিয়ে পরিবেশন করুন। দারুণ, খেতেও দারুণ, দেখতেও বেশ অসুন্দর, খুব সুন্দর। আর দেবো না, অনেকটা ঘন হয়ে গেছে আমার। ব্যাস, চাইলে আপনারা একটু হালকা লবণ দিয়েও নিতে পারেন। আমি এখানে লবণ ইউজ করছি না, কারণ আমি মিষ্টিতে লবণ খাবো না। এটা ফ্রিজে রেখে জমিয়েও খেতে পারেন, এভাবেও ঠান্ডা করে খেতে পারেন, কোনো ব্যাপার না। তো এটা আমি এভাবেই নামিয়ে নেব। অসম্ভব মজার রেসিপিটি হয়ে গেছে। আমি এখন একটা কাঁচের বোল নিয়েছি, এর মধ্যে আমি নিয়ে নেব। এভাবে আপনারা ফ্রিজে রেখেও খেতে পারেন, আবার এভাবে নর্মালভাবে বাইরে রেখে ঠান্ডা করেও খেতে পারেন। দারুণ মজার, অসম্ভব মজার একটা ডেজার্ট, চাউমিন ডেজার্ট, দারুণ খেতে। বন্ধুরা, আমার এই অসম্ভব মজার চাউমিনের ডেজার্টটি যদি আপনাদের একটু হলেও ভালো লাগে তো লাইক করবেন আর শেয়ার করে দেবেন বন্ধুবান্ধবের কাছে, আর প্রচুর প্রচুর কমেন্ট করবেন বন্ধুরা। তো এরকম ধরনের মজার মজার রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমাকে লাইক করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার প্রথম আপনার ফোনে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই বলে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।